ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। কারণ আমরা অনেকেই বলি যে আমাদের পাখিগুলো ডিম পারে না, অর্থাৎ আমাদের পাখিগুলো ব্রিডিং করতেছে না। এই যে পাখি যে ব্রিডিং করে না, এটার বেশ কিছু তথ্য, অর্থাৎ প্রায় 6-7টা তথ্য নিয়ে আমি আপনার সাথে আলোচনা করব। এই তথ্যগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং এগুলো যদি আমরা একটু সমাধান করে ফেলতে পারি, তাহলেই কিন্তু আমাদের পাখি সুন্দরভাবে ডিম পারবে। আসসালামু আলাইকুম, আমি মামুন, বার্ডশ্রী চ্যানেল বিএসসি সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিও শুরুতে বরাবর মতো অনুরোধ থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। পাখি ব্রিড না করার বিভিন্ন রকমের কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে এনভায়রনমেন্টাল কন্ডিশন, অর্থাৎ পরিবেশের অবস্থা। এই পরিবেশের অবস্থার মধ্যে আমার দুটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে টেম্পারেচার এবং হচ্ছে ডেলাইট, অর্থাৎ আপনার খাঁচায় আলো কিরকম পড়তেছে। পর্যাপ্ত আলো যদি না পড়ে, পাখি কিন্তু ঠিক মতো ব্রিড করবে না। আর যদি টেম্পারেচার যদি অত্যাধিক পরিমাণের হাই থাকে এবং অত্যাধিক পরিমাণ লো থাকে, তাহলে কিন্তু পাখি ব্রিড করবে না। তাহলে এই যে শীতকালে যে আমাদের পাখি ব্রিড করে না বা গরমকালে যে আমাদের পাখি ব্রিড করে না, তার অন্যতম কারণ হচ্ছে এই টেম্পারেচার এবং ডেলাইটের কারণে। আমরা অনেকে কি করি, শীতকালে পাখির যে কলোনি আছে বা যেখানে খাঁচা রাখি, আমরা একটু লাইট দিয়ে দিনটাকে একটু লম্বা করে দিই, যাতে করে পাখি একটু দীর্ঘ সময় পায় এবং পাখি ব্রিডিং করার জন্য এবং তার বাচ্চাকে খাওয়া দাওয়ার একটা সময় পায়। তাহলে এই জিনিসগুলো যদি আমরা লক্ষ্য করি, তাহলে অনায়াসেই কিন্তু আমরা এই শীতকালে বা গরমকালে সহজেই ব্রিড করাতে পারবো পাখিদেরকে। কেননা আমরা গরমকালে যদি একটু টেম্পারেচার লো রাখতে পারি, তাহলে কিন্তু আমরা পাখি সুন্দরভাবে ব্রিড করাতে পারবো। তাহলে এক নম্বর কারণ হচ্ছে আমরা আমাদের পাখি ব্রিড করে না বা আমরা করাতে পারি না হচ্ছে কি এনভায়রনমেন্টাল কন্ডিশনের জন্য। দুই নাম্বার যে কারণটা আমাদের পাখি ব্রিড করে না বা আমরা পাখিকে ব্রিড করাতে পারি না, তা হচ্ছে খাদ্যর মানে পর্যাপ্ততা বা ফুড অ্যাভেলেবিলিটি। অর্থাৎ প্রাথমিকভাবে যে খাবারটা আছে, অর্থাৎ প্রাথমিকভাবে খাবারটা হচ্ছে পাখির দৈনন্দিন যে খাবারটা আছে সেইটা, সেই সাথে হচ্ছে পাখি তার যে বাচ্চা আসবে তাকে কি খাওয়াবে সেটা। এই দুটার উপরে যদি কোনো সমস্যা থাকে, অর্থাৎ প্রথমে পাখি চিন্তা করে যে আমার খাবার অ্যাভেলেবেল আছে কিনা এবং আমি নিজে খেয়ে আমার পাখির বাচ্চাকে খাওয়াতে পারবো কিনা, এই দুইটা প্রথম পাখি চিন্তা করে, তারপরে সে ব্রিডিং এর কথাটা চিন্তা করে। আর আমরা যদি শুধুমাত্র এক ধরনের খাবার বা অল্প খাবার দিয়ে পাখিকে দিয়ে রাখে, তাহলে কিন্তু পাখি সহজে ব্রিড করবে না। পাখি হয়তো ডিম দিবে, কিন্তু সেই ডিমে সে সহজাত প্রবৃত্তির কারণে পাখি ডিম দিবে, কিন্তু সেই ডিমে সে তা দিবে না, সেই ডিমেতে কোনো রকম বাচ্চা আসবে না। এটা হচ্ছে দুই নাম্বার কারণ। অর্থাৎ খাদ্যর সংস্থানের উপর ভিত্তি করে পাখি ডিম পারবে কি পারবে না, ব্রিড করবে কি করবে না, কি করে নির্ভর করবে। এই খাদ্য সংস্থার সাথে আছে হচ্ছে পাখিকে যেরকম সফট ফুড দেওয়া, নরম খাদ্য দেওয়া, শাকসবজি দেওয়া, বিভিন্ন ভেজিটেবলস, এগুলো কিন্তু তাদের অন্তর্গত। অর্থাৎ সবজি, খাবার, সামগ্রিকভাবে সিড মিক্স রিলেটেড যে বিষয়গুলো আছে, এগুলোর উপরে পাখির ব্রিডিং করবে কি করবে না সেগুলো নির্ভরশীল। তিন নম্বর যে কারণটা আছে পাখি ব্রিড না করার কারণ, সেটা হচ্ছে পোকামাকড়ের কারণ। অর্থাৎ আপনারা দেখবেন যে আমাদের খাঁচার মধ্যে প্রায় সময় বিভিন্ন ধরনের মানে অযাচিত বস্তু চলে আসে, ইঁদুর, বিড়াল, টিকটিকি, এগুলো চলে আসে। সেই সাথে হচ্ছে আমরা যে নেস্টিং ম্যাটেরিয়ালটা দেই, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেই সাথে হচ্ছে আমরা যে নেস্টিং ম্যাটেরিয়াল দেই, সেখানে কি করে বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে। আপনি দেখবেন যে কোনো আপনার নারকেলের সুবা বলেন বা খেজুরের পাতা বলেন কিংবা বিভিন্ন ধরনের নেস্টিং ম্যাটেরিয়াল গুলো আছে, ওগুলো যখন নাকি কোনো জায়গায় অনেকদিন থাকে, তখন ওইটা থেকে কিন্তু এক ধরনের ফাঙ্গাস জাতীয় গন্ধ চলে আসে এবং ওইখানে এক ধরনের পোকা তৈরি হয়। এছাড়াও আপনি দেখবেন যে আপনার এই খাঁচার মধ্যে বা আপনার নেস্টিং ম্যাটেরিয়ালের মধ্যে কিংবা পাখির যে নেস্ট বক্স আছে সেটার মধ্যে যদি আমরা অনেকদিন এমনি ছেড়ে রেখে দেই, ওইখানেও কিন্তু এক ধরনের পোকা হয় এবং ওই পোকাগুলোর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা না নেওয়ার পরে যদি আমরা পাখিকে ব্রিড দেই, তাহলে কিন্তু পাখি ব্রিড করবে না, কখনোই করবে না। কারণ সে তো ঠিক মতো বসতে পারবে না, তাকে বিভিন্ন রকমের পোকা কামড়াবে। আবার কখনো যদি বাচ্চাও হয়, সে বাচ্চাকে কি করবে, কামড়ায় মেরে ফেলে। আর এইটার জন্য আমি যে সমাধানটা করে থাকি হচ্ছে নিম পাতা আগে দেওয়া, নেস্টিং ম্যাটেরিয়ালের নিচে নিম পাতা আপনার দিয়ে দেই। অনেকে যে পিঁপড়া নাশক গুলো আছে সেগুলো দিয়ে দেয়, অনেকে আছে যেরকম পাকিস্তানের আলাদা বা ইন্ডিয়ার যেখানে আছে তারা কোপেক্স পাউডার ইউজ করে এই নেস্টিং ম্যাটেরিয়ালের যে বিভিন্ন রকমের জীবাণু, পিঁপড়া, পোকামাকড় গুলোকে ধ্বংস করার জন্য। তাই এই বিষয়গুলো, এই যে নেস্টিং ম্যাটেরিয়ালের পোকামাকড় গুলো বা নেস্টিং এর পোকামাকড় গুলো কিন্তু পাখির ব্রিডিং এর অন্তরায়। 4 নাম্বার যে তথ্য আছে পাখি ব্রিড না করার, সেটা হচ্ছে দূষণ বা নোংরা, অপরিষ্কার পরিবেশ। আমরা অনেকেই করি যে আমাদের যে পাখির যে জায়গাটা থাকে বা আমাদের পাখি যেখানে আমরা রাখি, সেই জায়গাটা আমরা ঠিক মতো পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না, দুর্গন্ধযুক্ত থাকে। কিংবা
আমরা যদি রাস্তার পাশে থাকি, ধুলাবালু যুক্ত থাকে, কিংবা আমরা যেখানে আপনার পাখির সেট আপটা করতেছি সেখানেও কিন্তু পাখির যে একটু প্রতিনিয়ত ঝাড়ু দেওয়া, ছাদে যদি পাখির আপনার সেট আপটা করি, সে আশেপাশটা নোংরা থাকে, গন্ধ থাকে, বিভিন্ন রকম স্মেল আসে, এই বিষয়গুলো পাখির ব্রিডিং এর অন্তরায়। তাছাড়া আমরা অনেকে কি করি, খাঁচাটাকে একটু ঝুলাই দেই, ওই ঝুলাই দেওয়ার পরেও হয় কি তার 4-5টা মাকড়সা আপনার লেগে যায়, ঝুল লেগে যায়, ধুলা লেগে যায়, একদম খাঁচাগুলোকে এরকম যেন একটা বিশ্রী অবস্থা হয়ে যায়, পায়খানার লেগে খাঁচার যে রডগুলো আছে বা আপনার যে খাঁচার যে তারগুলো আছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, এবং পাখির যে খাবারের পাত্রগুলো আছে সেগুলো দূষিত হয়ে যায়, পানির পাত্র যেগুলো আছে সেগুলো দূষিত হয়ে যায়। অর্থাৎ দূষণ কিন্তু পাখির ব্রিডিং এর অন্যতম অন্তরায়। অর্থাৎ এগুলো যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন না করতে পারি তাহলে কিন্তু আমাদের পাখি সঠিক ও সুন্দরভাবে ব্রিড করবে না। এই যে 4টা যে আমি আপনাদের সাথে তথ্যটা শেয়ার করলাম, এই 4টা তো তথ্য আছেই, বাকি 3টা আরো ইম্পর্টেন্ট তথ্য যেটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনার সাথে শেয়ার করব। তো সেইটা বলার আগে চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওকে অবশ্যই লাইক করবেন। 5 নম্বর যে তথ্য আছে সেটা হচ্ছে হিউম্যান ডিস্টার্বনেস, অর্থাৎ আমরা নিজেরা পাখিকে বিরক্ত করি। এখন আমরা কিভাবে বিরক্ত করি, যে আমার পাখি তো কিভাবে বিরক্ত করি আমরা, এটা অনেক প্রশ্ন থাকে না। আমরা বিরক্ত করি সেটা হচ্ছে আমরা অকারণে পাখির কাছে যায় দাঁড়ায় থাকি, দেখবেন সেটা হচ্ছে দূরের থেকে দেখবেন, কিংবা যায় সেরা পাখিকে বারবার ধরতে যাই। পাখি দেখা যায় যে বিশেষ করে খাবারের সময় পাখিকে যায় সেরা আমরা সামনে দাঁড়ায় থাকি, তখন কিন্তু পাখি ভয় পায়। এই ভয় পাওয়ার কারণে পাখির মধ্যে এক ধরনের খাবারের মধ্যে অনীহা তৈরি হয়, ফলশ্রুতিতে ধীরে ধীরে পাখির মধ্যে ব্রিডিং এর অনিস্পৃহা তৈরি হয়ে যায়। তাহলে এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। এছাড়া বাসার যে আমাদের যে ছোটরা আছে বা বড়রা আছে যারা বুঝে না বুঝে কিন্তু পাখিকে অনায়াসে বিরক্ত করে, হঠাৎ করে পাখির সামনে দৌড় দেয়, জোরে কথা বলে, এই ধরনের বিষয়গুলো কিন্তু পাখি বিরক্ত হয়, পাখি ভয় পায়। ফলশ্রুতিতে কি হয়, পাখি ব্রিডিং করতে চায় না। এই যে হিউম্যান ডিস্টার্বের সাথে সাথে কিছু আছে আপনার বাহিরের এলিমেন্টসের ডিস্টার্বনেস, যেরকম খাঁচার কাছে বা আপনার যেখানে খাঁচা বা কলোনির কাছে যদি কাকে যদি সারাক্ষণ কাকা করে, বিড়ালে যদি সারাক্ষণ ম্যাও ম্যাও করে, ইঁদুরে যদি ডিম টানাটানি করে, টিকটিকি যদি ডিম টানাটানি করে, এদের কিন্তু পাখি কিন্তু কখনোই ব্রিডিং করবে না। 6 নম্বর যেটা আছে সেটা হচ্ছে ওভার ব্রিডিং। এই ওভার ব্রিডিংটা হচ্ছে আমাদের পাখি পালকদের জন্য একটা প্রচন্ড মাথা ব্যথার বিষয়। আমরা নিজেরাই এটা কইরা পাখিকে নষ্ট করে ফেলি, আবার আমরা নিজেরাই বলি যে আমার পাখি ব্রিড করতেছে না। এটা খুবই একটা খারাপ এবং পাখিদের প্রতি এক ধরনের অত্যাচার করা, জুলুম করা, অর্থাৎ অত্যাধিক মাত্রায় ব্রিডিং করানো পাখির কাছ থেকে। দেখেন একটা পাখির একটা নির্দিষ্ট লিমিট আছে, বা আমরা পাখিকে কি করি, লিমিট ছাড়া একে ডিম পাড়ার মেশিন বানায় ফেলাই। ওফ, সারাক্ষণই খালি ডিম নেই, ডিম নেই আর ফস্টারিং করাই, ডিম নেই আর ফস্টারিং করাই। এই বিষয়গুলো পাখির জন্য একটা অত্যাধিক পরিমাণের মানসিক এবং শারীরিক প্রেশার, যার কারণে হয় কি, 2-1 বার হয়তো পাখি ঘন ঘন ডিম বাচ্চা করে, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে পাখি অটোমেটিক্যালি কি করে দেয়, আপনার ব্রিডিং বন্ধ করে দেয়, এবং পাখি প্রকৃতভাবে নিজের ইচ্ছাকৃত ভাবে ব্রিডিং বন্ধ করে, এবং ফলশ্রুতিতে পরবর্তীতে যখন আবার পাখি ব্রিড করতে চায় তখন আর কিন্তু পাখি ইচ্ছা করলে ব্রিড করতে পারে না, কারণ তার সেই শারীরিক যোগ্যতা, সেই মানসিক শক্তি আর থাকে না এই ওভার ব্রিডিং এর কারণে। তাই পাখির থেকে যদি আমরা ওভার ব্রিডিং করাই তাহলে কিন্তু সেই পাখি নষ্ট হয়ে যাবে। পাখি আপনি যতই কোনো কিছু খাওয়ান, পাখির কাছে আপনারা ভালো ব্রিডিং পাবেন না, ভালো ডিম বাচ্চা পাবেন না। ফাইনালি যে বিষয়টা আছে, যেটা আমরা অনেকের সাথে প্রতারণামূলক ব্যবস্থা গ্রহণ করি বা প্রতারণা করে থাকি, সেটা হচ্ছে ওভার এইজে পাখি ব্রিডিং করানো বা পাখি বিক্রি করে আরেকজনকে দিয়ে দেওয়া। আমাদের মধ্যে অনেকেই এরকম আছে, সবাই না, কিছু কিছু লোক আছে যারা কি করে, তার ঘরের একটা ওভার এজ হয়ে গেছে, অর্থাৎ একটা পাখির হয়তো 5 বছর ব্রিড করার মেয়াদ, 10 বছর ব্রিড করার মেয়াদ, তার ঘরে হয়তো 6-7 বছর দিয়ে গেছে, এখন তো আর সে ব্রিড করে না, সে জানে, সে কি করলো, নতুন একটা পাখালের কাছে সেই পাখিটা গসায় দিল। নতুন পাখাল সে তো বুঝে না, সে কি করবে, ওই পাখিটাকে নিবে, নিয়ে তার বাসায় দিবে, কিন্তু সে পাখি আর ব্রিড করবে না। এমনিতেই এই পাখিটা দীর্ঘদিন যাবত একটা জায়গায় থেকে অভ্যস্ত হয়ে পাখি ব্রিড করছে, নতুন জায়গায় আসার কারণে তার তো এমনি ব্রিডিং এজ অলমোস্ট শেষ হয়ে আসছে, নতুন তার কারণে সে আরো বেশি ব্রিড করে না। ফলশ্রুতিতে আমাদের যে নতুন পাখালরা তারা খুব মনক্ষুণ্ণ হয়, তারা খুব হতাশ হয়ে যায়, ফলশ্রুতিতে তারা আর পাখি পালার দিকে আগ্রহ হয় না। তাই এই বিষয়গুলো আমাদের করা যাবে না। আমরা অবশ্যই এই ধরনের পাখি যদি বিক্রি করি বা না করি, বলে বিক্রি করতে হবে, আর চেষ্টা করতে হবে এগুলো নিজেদের কাছে রেখে দিয়ে একটা সৌন্দর্য বৃদ্ধি করে, অর্থাৎ একটা অ্যাভিয়ারি তৈরি করে দেওয়া বিভিন্ন রকমের, যাতে করে আমাদের এই পাখিগুলো আমাদের কাছে জীবনের শেষ পর্যন্ত আমরা থাকতে পারে। এই ওভার এইজের পাখিগুলো কিন্তু সঠিকভাবে ব্রিড করবে না। তাহলে পাখি ব্রিডিং না করানোর আরেকটা কারণ হচ্ছে, পাখির যখন এইজ অত্যাধিক পরিমাণের হয়ে যায়,
এই যে 7টা তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম, বা এই যে তথ্য কারণে আমাদের পাখিগুলো ব্রিড করে না, অর্থাৎ দেখবেন যে এই তথ্যগুলোর মধ্যে বা এই 7টা কারণের মধ্যে কোনো না কোনো কারণের কারণে আমাদের পাখিগুলো ব্রিড করে না। এই কারণগুলো যদি আমরা সমাধান করে ফেলতে পারি তাহলে কি হবে, আমাদের এই ব্রিডিং এর যে টেনশন, এই ব্রিডিং পাখি না করে না এর যে অভিযোগ, এগুলো কিন্তু সমূলে শেষ হয়ে যাবে। ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি ভিডিও ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেলের সোশ্যাল মিডিয়ায় যদি জয়েন না করে থাকেন, ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, এখনই জয়েন করেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার বাকি ভালো থাকুক,